তীব্র শীত ও ভয়াবহ তুষার ঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। রেকর্ড পরিমাণ তুষারপাত, বিদ্যুৎ বিচ্ছিন্নতা ও ফ্লাইট বাতিলের পাশাপাশি এই দুর্যোগে এখন পর্যন্ত ৩০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মার্কিন সংবাদ মাধ্যম এপির বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ান। টেক্সাস, লুইজিয়ানা, মিসিসিপি, নর্থ ক্যারোলাইনা, আরাকানসাস সহ বিভিন্ন অঙ্গরাজ্য থেকে আসছে মৃত্যুর খবর। নিউ ইয়র্ক অঙ্গরাজ্য রাজধানী নিউ ইয়র্ক সিটির মেয়র জোহরান মামদানি জানিয়েছেন তার শহরে গত 2 দিনে 5 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে কয়েকজন সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, বাকিরা মারা গেছেন হাইপোথার্মিয়ায়। ভয়াবহ ঠান্ডায় দীর্ঘ সময় কাটালে তীব্র কাঁপুনি, পানি শূন্যতা সহ অন্যান্য যেসব শারীরিক উপসর্গ দেখা দেয় সেসব উপসর্গের সমষ্টিকেই হাইপোথার্মিয়া বলে। উত্তর মেরু থেকে আসা হিমেল বাতাসের প্রভাবে চলতি সপ্তাহের শুরু থেকে তীব্র শৈত্যপ্রবাহ চলছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের 3য় বৃহত্তম এই দেশটির 2/3 এলাকা বর্তমানে পুরো তুষার স্তরের নিচে চাপা পড়েছে। যুক্তরাষ্ট্রের 20 কোটিরও বেশি মানুষের জন্য কোল্ড অ্যালার্ট জারি করেছে মার্কিন আবহাওয়া দপ্তর। দেশটির মোট জনসংখ্যা 34,46,00,000-এর কিছু বেশি। আবহাওয়া বিভাগ জানিয়েছে শুক্রবার থেকেই আবারও শীতকালীন একটি তুষার ঝড় আঘাত হানার আশঙ্কা ক্রমশ বাড়ছে। ডেস্ক রিপোর্ট, ক্যাম্পাস টাইমস।